আসসালামু আলাইকুম। আমি ওয়াজেদ আহমেদ। আমি স্যামসাং স্মার্ট প্লাজা থেকে বলছিলাম। আজকে আমি আপনাদেরকে ফ্রিজ সম্পর্কে জানাবো। চলুন তাহলে শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের বটম মাউন্ট ফ্রিজ। এটা হচ্ছে 218 লিটার দেখবেন। এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন যে ফ্রিজটা আছে মডেলের মধ্যে সেটা। হ্যাঁ, এটা হচ্ছে ডাস্টপ্রুফ। আর সাথে থাকবে হচ্ছে লেদার কোটিং। এখানে লেদার কোটিং দেওয়া আছে, যে কারণে মরিচাটা পড়বে না। আর এখানে থাকবে হচ্ছে টেম্পার গ্লাস পাবেন আপনারা। ঠিক আছে, এই টেম্পার গ্লাসটাতে 150 কেজি পর্যন্ত আপনার সাপোর্ট দিবে এবং খুব দ্রুত কুলিং হবে। ঠিক আছে, আর এখানে বক্স পাবেন, একটা ভেজিটেবল বক্স পাবেন। এটা উপরের পোর্শনটা হচ্ছে নর্মাল পোর্শনটা। হ্যাঁ, নিচে হচ্ছে ডিপটা। নিচে ডিপের মধ্যে আপনার 3টে ড্রয়ার পাচ্ছেন। চাইলে আপনি ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। আর এই ড্রয়ারগুলোতে হচ্ছে আপনার যে খাবারগুলো রাখবেন, মানে মাছ মাংস আলাদাভাবে দেখা যাবে। ঠিক আছে, কীভাবে রাখতে চাচ্ছেন সেগুলো দেখা যাবে। এই হলো 3টে আমাদের পার্ট। আর এগুলো হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক ফ্রিজটার 218 লিটার। এটার প্রাইস হচ্ছে 43,900। তো এটা ঈদ উপলক্ষে এক্সচেঞ্জ অফার আছে এবং অন্য অন্য ব্যাংকেগুলোতে ইএমআই সুবিধা আছে। আমাদের RB21-এ 4টা কালার হয়। 4টা কালারের মধ্যে আমাদের 3টে কালার হচ্ছে সিলভার কালার, পার্পল কালার এবং হচ্ছে রেড কালারটা অ্যাভেলেবেল আছে। আপনার কালার ওয়াইজে একটু চেঞ্জ থাকবে প্রাইসটা। যেমন পার্পল কালারে হচ্ছে প্রাইসটা পড়বে হচ্ছে 44,900। ডিসপ্লেতে আপনার হচ্ছে টাচ প্যানেল কন্ট্রোল সিস্টেমটা পাবেন। আমাদের এই ফ্রিজগুলোতে স্টেবিলাইজার অ্যাডজাস্ট করা আছে। সেকেন্ড ধাপে আমাদের আসতেছে হচ্ছে RB29 যে মডেলগুলো। এটা 4টা কালার আছে, যেটা লিটার হচ্ছে 275 লিটার। এখান থেকে আপনারা এটা নন ফ্রস্ট থেকে আমাদের স্টার্ট, এগুলো দেখতে পারেন। আর এগুলো থেকে আমাদের কালার ওয়াইজে প্রাইসটা চেঞ্জ আছে। যেমন সিলভার কালারটাতে 52,900 আছে, আর অন্য কালারগুলোতে ঠিক একই থাকতেছে, আপনার হচ্ছে 55,900। এটা হচ্ছে আমাদের ভিতরের সাইডটা। এটা হচ্ছে আমাদের ফুড গ্রেড প্লাস্টিক 100%। আর এখানে একটা কুলিং প্যাক পাবেন, যেটার কারণে আপনার 24 ঘন্টা খাবার ঠান্ডা থাকবে যদি কারেন্ট চলে যায়। এখানে কুলিং প্যাক আছে। এটা হচ্ছে উপরের পোর্শনটা হচ্ছে ডিপ। এখানে স্লাইডার আছে, যদি কোনো শাকসবজি রাখতে চান আপনারা স্লাইডারে আপনারা ইজিলি করতে পারবেন স্লাইডারে। আর এখানে ডিজিটেশন দেওয়া আছে, ভলিউম কন্ট্রোল আছে নিচে। উপরেও আপনি চেঞ্জ করতে পারবেন আপনার হচ্ছে ভলিউমটা কীভাবে কতটুকু দরকার আছে সেটা রাখতে পারবেন। আর এখানে ময়শ্চারাইজার জোন যেটা আছে, এটা আপনার খাবার 14 দিনের মতন খাবার সতেজ থাকবে। পরের যে মডেলগুলো আছে সেটা হচ্ছে RT34 321 লিটার, যার প্রাইসগুলো হচ্ছে 63,900। এটার 4টা কালার আছে। 4টা কালারের মধ্যে আপনার 4টা কালারই অ্যাভেলেবেল আছে। এগুলোর মধ্যে কফি কালার, অ্যাশ কালার, আর পার্পল কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, এই 4টা কালার অ্যাভেলেবেল আছে। ঠিক আগে একই রকম আগে 4টা কালারের মধ্যে কিছু কালারের মধ্যে প্রাইসটা চেঞ্জ থাকবে এবং সিলভার কালারটার মধ্যে প্রাইসটা একটু কম আসবে, 61,900। এটার কিছু ফিচার আছে, আমি যদি আপনাকে একটু ফিচারগুলো একটু বর্ণনা দিই। এটার হচ্ছে টুইন কুলিং সিস্টেম। এটা 2টা কুলিং সিস্টেম থাকবে। এখানেও সেম কুল প্যাক পাচ্ছেন, ফুড গ্রেড প্লাস্টিক। এখানেও ময়শ্চারাইজার জোন থাকবে, যেটা 14 দিন থেকে 15 দিন পর্যন্ত খাবার সতেজ থাকবে সবজিগুলো। আর হচ্ছে এখানেও টেম্পার গ্লাস দেওয়া আছে। আর এখানে একটা আমাদের অ্যাডভান্টেজ যেটা বলা যায়, এটা হচ্ছে কনভার্টেবল মোড আছে 5টা মোডে কনভার্ট করতে পারবে। যেমন নর্মাল একটা পোর্শন থাকবে, ডিপ আর নর্মালটা। আবার চাইলে নর্মালটাকে বন্ধ রাখতে পারবেন, আবার হচ্ছে চাইলে ডিপটাকে নর্মাল করতে পারবেন। আর এইভাবে এই 5টা মোডে ভ্যাকেশন মোড, সিজনাল মোড, অ্যালং মোড এগুলোতে কমপ্লিট করে আপনারা এই ফ্রিজটাকে ইউজ করতে পারবেন। এগুলো সবগুলো ডিজিটাল ইনভার্টার, যেগুলোতে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী এবং শব্দ খুব কম হয়। আর হচ্ছে এগুলোতে স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, এগুলোতে আপনার বিদ্যুৎ খুব সাশ্রয়ী। আমাদের এই ফ্রিজটা হচ্ছে RT34 321 লিটার, যা প্রাইস হচ্ছে 63,900। এটা হচ্ছে আপনার আমাদের টুইন কুলিং সিস্টেম। এটার ভিতরের পোর্শনটা হচ্ছে এদিকে, উপরে হচ্ছে ডিপ, নিচেটা হচ্ছে নর্মাল। আর এই সাইডে হচ্ছে আপনার লেদার কোটিং দেওয়া আছে, যে কারণে মরিচাটা পড়বে না। আর আমাদের এটা ফুড গ্রেড প্লাস্টিক। হ্যাঁ, খাবার যেটা দুর্গন্ধ যেটা বেরোয় সেটা হবে না, খাবার ঠিক থাকবে। আর এটা হচ্ছে টুইন কুলিংয়ের মধ্যে 2টা আছে হচ্ছে কুলিং সিস্টেম, উপরে একটা কুলিং সিস্টেম, নিচে একটা কুলিং সিস্টেম থাকবে। ঠিক আছে, যে কারণে উপরে খাবারটা নিচে খাবারের সাথে কোনো গন্ধটা মিশ্রণ হবে না। পরে যে কুলিং প্যাক দেওয়া আছে সেটা হচ্ছে 24 ঘন্টা পর্যন্ত আপনাকে খাবারটা ঠান্ডা ধরে রাখবে। আর নিচে টেম্পার গ্লাস দেওয়া আছে একই রকম, ওইটার হচ্ছে 150 কেজি পর্যন্ত আপনার খাবার ধারণ করতে পারবে। আর নিচেটা হচ্ছে ময়শ্চারাইজার জোন, যেটা হচ্ছে আপনার 15 দিন পর্যন্ত খাবার সতেজ থাকবে। প্রাইস হচ্ছে 63,900। ঈদ উপলক্ষে এখানে এক্সচেঞ্জ অফার আছে এবং ইয়েলো কিছু মডেল আছে, সেগুলোতে আরও ক্যাশব্যাক থাকবে। আচ্ছা, আমাদের পরে যেটা ফ্রিজটা আছে RT42, এটা হচ্ছে 415 লিটার।
আর এটার প্রাইস হচ্ছে 1,14,900 যা। আর এটা হচ্ছে আমাদের গ্লাস ডোর। আর গ্লাস ডোর মধ্যে ডিজিটাল ইনভার্টার সিস্টেম এখানেও আছে। এটা উপরে, এটা যদি ভিতরে একটু দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। উপরে আপনার যে এখানে ভলিউম রকার আছে যেখানে আপনি চেঞ্জ করতে পারবেন, এবং নিচেও আপনার চেঞ্জ করার সিস্টেম আছে, নিচেও ভলিউম রকার আছে। আর এখানে দুইখানে টুইঙ্কলিং সিস্টেম। আর এখানে হচ্ছে নিচে মশারের জোন আছে, যে কারণে 15 দিন পর্যন্ত খাবার আপনার সতেজ থাকবে। আর এখানে ডিউরেশন পাবেন, খাবার দুর্গন্ধটা এক স্মেলটা থেকে আরেক স্মেলে যাবে না। এটার প্রাইস হচ্ছে 1,14,900। আর অফার তো বলতে এখানে ঈদ উপলক্ষে আপনি এক্সচেঞ্জ অফার পাবেন, এবং এইগুলো কিছু মডেলে আরও ক্যাশব্যাক থাকবে। আমাদের এখানে যে ফ্রিজটা আছে মডেলটা, এটা হচ্ছে RS74, যেটার লিটার হচ্ছে 647 লিটার। এটার প্রাইস হচ্ছে 2,49,900। আপনি যদি দেখেন এখানে আপনার ওয়াটার ডিসপেন্সার পাবেন। আমাদের এটাতে ওয়াটার ডিসপেন্সার আছে। ওয়াটার ডিসপেন্সার 3টা সিস্টেম পাবেন, একটা হচ্ছে ক্রাস্ট আইস, কিউব আইস এবং ওয়াটার, ঠান্ডা পানি যেটা আছে ওয়াটার পাবেন। আচ্ছা, ভিতরের অপশনটা যদি আমরা যাই তাহলে এটা হচ্ছে সিলভার কালার। এই পাশটা হচ্ছে আমাদের নর্মাল পোর্শন, এই পাশটা হচ্ছে পুরোটা ডিপ পোর্শন। এটা ওয়াল অ্যারাউন্ড কুলিং সিস্টেম এখানে আছে। আর এটার প্রাইস হচ্ছে 2,49,900। এখানে অফার থাকছে, এক্সচেঞ্জ অফার থাকছে। তারপরে আমাদের যে ফ্রিজটা আছে সেটা RS73। এটার লিটার হচ্ছে 634 লিটার। এটার প্রাইস হচ্ছে 2,25,900। এটা ট্রিপল ডোর। একটু যদি দেখেন ভিতরে, ট্রিপল ডোর, 3টা ডোর। আপনি চাইলে যেটা চান সেটা ইউজ করতে পারবেন। এটাতে এই পাশটা হচ্ছে নর্মাল পোর্শন, এই পাশটা হচ্ছে ডিপ পোর্শন। ডিপোশনের মধ্যে আর এগুলোতে টেম্পার গ্লাস দেওয়া আছে, যেটা 150 কেজি পর্যন্ত খাবার ধারণ ক্ষমতা রাখতে পারে। আর হচ্ছে এখানে আপনি চাইলে এখানে ড্রয়ার সিস্টেমও আছে। এখানে ভেজিটেবল বক্স পাবেন, আইস মেকার পাবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে অল অ্যারাউন্ড কুলিং সিস্টেম। এখানে আপনি যদি চান, আপনি যদি দরকার হয় আপনার নিচের পোর্শনটা খুলতে, আপনি ট্রিপল ডোর যেহেতু আপনি যেটা ইচ্ছে খুলতে পারেন। এইটা হচ্ছে আমাদের স্যামসাংয়ের বিশেষত্ব। এইটা হচ্ছে RS73। এটার প্রাইস হচ্ছে 2,25,900, এবং ঈদ উপলক্ষে অফার এক্সচেঞ্জ অফার থাকছে। আমাদের পরে যে মডেলটা আছে সেটা হচ্ছে বেসপোক মডেল, বেসপোক ফ্রিজ আর কি। এটা হচ্ছে RF60, আর এটার লিটার হচ্ছে 644 লিটার। হ্যাঁ, এটা হচ্ছে উপরে গ্লাস ডোর পাবেন, গ্লাস, একদম গ্লাস উপরেরটা। এই বেসপোক বলতে গেলে কি, এখানে একটা 4 ডোর আছে। আপনি যদি ভিতরে পোর্শনটা দেখতে চান, এই যে এখানে হচ্ছে উপরটা হচ্ছে নর্মাল, নিচেরটা হচ্ছে ডিপ। আপনি যেটা যদি ইউজ করতে চান সেটা ইউজ করতে পারেন। 4 ডোর এখানে। এটা হচ্ছে ট্রিপল কুলিং সিস্টেম। উপরে আপনি বক্স আছে সবজি রাখার জন্য, উপর আলাদা বক্স করা আছে। নিচে ডিপ পোর্শনের মধ্যে আপনি সবজি, মাছ রাখতে পারবেন। ট্রিপল কুলিং সিস্টেম, যা হচ্ছে 3 দিক থেকেই আপনার কুলিং সিস্টেমটা হয়। আর এটা সরাসরি আপনাদের দক্ষিণ কোরিয়া থেকে আসছে। বেসপোক মডেলে শুধু আমাদের কাছেই পাবেন। আর হচ্ছে এটাতে একটা সুবিধা আছে, যেটা আপনি স্মার্টফোন থিংস অ্যাপস থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। এটার ঈদ উপলক্ষে ক্যাশব্যাক আছে। এটার প্রাইস ছিল হচ্ছে 3,39,900, যা 30,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে আপনার 3,09,900 আছে। আমাদের সকল ফ্রিজে কম্প্রেসার ওয়ারেন্টি 20 বছর পাবেন, 2 বছর পাবেন স্ক্র্যাপার সার্ভিস, এবং 2 বছর হোম সার্ভিস। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে FEL শাপলা চত্বর, রংপুর। ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার যে কোনো সময় ফোন দিবেন। যে কোনো প্রয়োজনীয় যে কোনো তথ্য সেবে আমরা নিয়োজিত থাকবো। এবং মুন ভাইয়ের ভিডিও দেখে যদি আপনারা কেউ আসেন, অবশ্যই আমরা কিছু ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।